ইমুতে বন্ধুরা তোমরা তোমাদের নিজেদের মতো করে রিংটোন কিন্তু সেট করতে পারবে। একদম পুরো তোমরা ফোনে যেরকম রিংটোন সেট করো সেম সেরকম রিংটোন তোমরা সেট করতে পারবে। তো চলো বন্ধুরা সেটা তোমাদেরকে দেখিয়ে দেওয়া যাক। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবে। তার আগে তোমাদেরকে চলে যেতে হবে ইমো যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটাতে চলে যাবে। তোমাদের যদি ইমো অ্যাপ্লিকেশনটা আপডেট করা না থাকে আপডেটটা করে নিবে। এরপর তোমাদের যে প্রোফাইল বা তোমাদের যে ছবি দিয়ে তোমরা সেভ করেছো এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবে। তো এইটাতে জাস্ট ক্লিক করে দেওয়ার পর তোমরা এখান থেকে দেখতে পাবে যে সেটিংস নামে একটা অপশন রয়েছে। এই সেটিংস নামের যে অপশনটা রয়েছে এটাতে জাস্ট একটা ক্লিক করে দিবে। দেন তোমরা এখান থেকে নোটিফিকেশন নামে একটা অপশন দেখতে পাবে। এই নোটিফিকেশন নামে যে অপশনটা এটাতে আসলে তোমরা এখানে কলস নামে একটা অপশন পাবে। তো এখান থেকে তোমরা রিংটোন যেটা রয়েছে অপশনটা এখানে ডিফল্ট ভাবে রয়েছে। তো তোমরা এখান থেকে ইউজ ফোন রিংটোন এটাতে ক্লিক করে সেটিংসে এসে দেন তোমরা এখান থেকে সিলেক্ট ফ্রম ফাইল এইটাতে সিলেক্ট করে দেওয়ার পর তোমরা তোমাদের ফোনে যে মানে ফোন মেমোরিতে যে সকল মিউজিক তোমাদের রয়েছে এখান থেকে সিলেক্ট করে তোমরা সেট করতে পারবে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই